হ্যালো ভিউয়ার্স, দেখুন যে আমার সামনে একটি রাইস কুকার আছে। সেই রাইস কুকারটার কাস্টমারের কথা অনুযায়ী কাস্টমার বলতেছে যে আসলে রাইস কুকারটা হিট হচ্ছে না। বাট এখানে দেখুন যে আলো জ্বলতেছে, বাট এখানে হিট নিচ্ছে না। আমি যা দিচ্ছি নিচ্ছে না। তো দেখতে থাকুন এই ধরনের সমস্যাটা কীভাবে সলিউশন করবেন, যে হিট হচ্ছে না, লোডে যাচ্ছে না। তো এই ধরনের সমস্যাটা আমি রাইস কুকারের ভিতরেটা খুলে দেখবো যে আসলে কি সমস্যা। তো বন্ধুরা, ইতিমধ্যে আমাদের রাইস কুকারটা খোলা শেষ হয়ে গেছে। তো আমরা দেখবো রাইস কুকারের সমস্যাটা কোথায় হচ্ছে। তো এই ধরনের সমস্যাগুলো আমি এর আগেও একটা ভিডিওতে বলেছিলাম যে আসলে এই সমস্যাগুলো আপনার যে কয়েলের সাথে যে তারগুলো আছে সেই তারগুলো নিয়ে যদি সমস্যা হয় বা কানেকশনের প্রবলেম হলে এই ধরনের সমস্যাগুলো হতে পারে। তো আপনার স্টেপ বাই স্টেপ কাজ করবেন, দেখবেন যে আসলে কোথায় এই সমস্যাটা হচ্ছে। তো এই কানেকশনগুলো করার ক্ষেত্রে কিছু একটা নিয়ম অবলম্বন করতে হবে। আপনারা নিয়ম যদি অবলম্বন না করেন তাহলে এই ধরনের সমস্যাগুলো সহজেই আবার তারগুলো পড়ে যায়। তো আমি আগে বলেছিলাম যে আসলে এই সমস্যাগুলো কী কারণে হয়। তো আপনারা চাইলে ভিডিওটা আমার দেখে আসতে পারেন। তো এখানে দেখছেন এই তারগুলো ঠিকই আছে, বডি আর্থ করা এখানে। তো দেখতে পাচ্ছি যে আমাদের এখানে এটা কেটে গেছে, এটা কেটে যাওয়ার কারণে আমাদের এই সমস্যা হচ্ছে। তো এটা আপনারা এখানে সুন্দর করে আবার কানেকশন করে দিলে আশা করি এই ধরনের সমস্যাটা সমাধান হয়ে যাবে। তো দেখতে থাকুন আমি এটা কিভাবে এটা সলিউশন করি। কারণ ভিডিওটা আপনার কি স্কিপ করে দেখবেন না, কারণ স্কিপ করে দেখলে আপনারা বুঝতে পারবেন না। আর এই তারটা অনেকেই আছে যে আপনারা ভালো করে এই তারটা এই কানেকশনের কয়েলের এই কানেকশনটা পরিষ্কার না করে লাগান। তো আবার পরিষ্কার কানেকশন না করার কারণে আবার ফায়ার দেয়, লোডে দিলে ফায়ার দেওয়ার কারণে কয়েকদিন পরে এই তারটা পুড়ে যায় এই তারটা। তো দেখতে থাকুন আমি আসলে এই সমস্যাটা কীভাবে সলিউশন করি। তো বন্ধুরা দেখুন, আমি যে এখানে কানেক্টরটা আছে সেই কানেক্টরটা সুন্দর করে ওয়াশ করে নিয়েছি। তো আপনারা এটা সুন্দর করে ওয়াশ করে নেবেন। নেওয়ার পরে এখানে সুন্দর করে
জয়েন্ট করে দিবেন, কারণ যদি জয়েন্টে কোনো রকম লুজ কানেকশন থাকে সেক্ষেত্রে কিন্তু এটা আবার পড়ে যাবে। তো বন্ধুরা দেখুন আমি এখানে সুন্দরভাবে এখানে কানেকশন করে দিয়েছি, দুই পাশ দিয়ে করে দিয়েছি, যে মাঝখানে ওয়াশ করার পরে দুই পাশ দিয়ে এটা করে দিলাম। তো আপনারা চাইলে এভাবে করতে পারেন, বা আপনারা যারা আপনাদের মতো করে করতে পারেন। তো মনে করবেন যে এটা চালিয়ে দিয়ে আসছে, আমার সবসময় একটা জিনিস খেয়াল রাখবেন যে জয়েন্টে যেন কখনো লুজ না হয়। তো বন্ধুরা আমাদের কাজ ইতিমধ্যে শেষ, আমরা সুন্দর করে এখানে ঝালাই করে দিয়েছি। তো আপনারা আপনাদের মতো ঝালাই করে দিবেন এবং সুন্দরভাবে কাজটা করার চেষ্টা করবেন। এই ছিল ভিডিও। অবশ্যই যদি ভিডিও থেকে আপনারা কিছু শিখতে পারেন, অবশ্যই ভিডিও সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট করার মাধ্যমে আপনাদের মতামত জানাই দিবেন।